আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। দীর্ঘদিন পরে আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে একটি নতুন প্রোডাক্ট নিয়ে। ব্যক্তিগত সমস্যার কারণে দীর্ঘদিন ভিডিও আপলোড করা সম্ভব হয়ে উঠছিল না। তো এখন থেকে চেষ্টা করব রেগুলার ভিডিও আপলোড করার। আজকের প্রোডাক্টটি আপনার রুমের সৌন্দর্য বাড়ানোর সাথে সাথে এটাকে আপনি টেবিল ল্যাম্প হিসাবেও ব্যবহার করতে পারবেন। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি একটি হিউমিডিফায়ার। হিউমিডিফায়ারের বক্সটি ওপেন করলে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোই পাবেন, অর্থাৎ একটি মাইক্রো ইউএসবি কেবল পাবেন, একটি ইউজার ম্যানুয়াল এবং অতিরিক্ত একটি নজল পাবেন। যারা এই হিউমিডিফায়ার সম্পর্কে জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, হিউমিডিফায়ারের কাজ হচ্ছে আপনার রুমের আর্দ্রতা বজায় রাখা। তো চলুন দেখা যাক এটি কিভাবে কাজ করে। যদি কখনো কোনো কারণবশত সাথে দেওয়া নজেলটি নষ্ট হয়ে যায়, তাহলে আপনি ইজিলি এটি চেঞ্জ করতে পারবেন। তো চলুন এটিকে চালিয়ে দেখা যাক। সর্বপ্রথমে আমি এটার মধ্যে পানি দিয়ে দেব। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে এটি কিভাবে কাজ করে। যখন এটার মধ্যে পানি দেওয়া হয়, সেই পানিটি বাষ্প হয়ে আপনার রুমের আর্দ্রতা বজায় রাখবে। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, এর পাওয়ার বাটনটি প্রেস করার সাথে সাথেই বাষ্প হওয়া শুরু করছে এবং আরজিবি লাইটটি জ্বলছে। যদি প্রোডাক্টটি ভালো লেগে থাকে তাহলে আপনিও কিনতে পারবেন, আর কেনার জন্য লিঙ্ক থাকবে ডেসক্রিপশনে। এর সাথে থাকা পাওয়ার বাটনটি মূলত 3টি স্টেপে কাজ করে। যখন প্রথমবার এটিকে প্রেস করবেন এটি অন হবে, এরপরে যখন প্রেস করবেন কিছুক্ষণ পরে পরে বাষ্প হওয়া শুরু করবে এবং তারপরে যখন প্রেস করবেন এটি বন্ধ হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আর যাবার আগে অ্যান্ড্রয়েড বাংলা টেকনোলজি চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো কথা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।